ওয়েলকাম ব্যাক টু কেভি দা স্টাডি হাব। আজকে আমরা কিছু আওয়াজ শিখবো। হ্যাঁ, মানে শুনতে বড় খারাপ লাগে যে কি আওয়াজ শিখবো না, আওয়াজের ইংরেজিগুলো শিখবো। ঠিক আছে, যেমন এই আমরা যদি জুতো পরে চলি, যখন যে আওয়াজটা হয় সেই আওয়াজটার ইংরেজি আমরা জানি না, এবং মোস্ট অফ দ্য কেসেস আমরা বলতে গেলে যে অনেক আওয়াজই জানি না। তো সেই আওয়াজগুলো ইংরেজি কি বলে, সেগুলোকে ইংরেজিতে কি বলে সেগুলোকে আমরা তাড়াতাড়ি করে আজকে শিখে নেবো। চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করি এবং আমরা এই আওয়াজগুলোর ইংরেজি তাড়াতাড়ি করে শিখে নিই। প্রথমটা হচ্ছে এরোপ্লেনের আওয়াজ। এরোপ্লেন যখন উড়ে যায় সেই এরোপ্লেনের আওয়াজকে বলা হয় জুম জুম। তারপর আছে বেল। বেলের আওয়াজকে আমরা সবাই জানি, বেলের আওয়াজকে বলে রিং। তারপর আছে বুটস। আমাদের যখন জুতো পরে, জুতো যে বুটের আওয়াজটা, যেটা যখন চলে চলে যায় আমরা হেঁটে যে আওয়াজটা ওঠে সেটাকে বলে ক্রিক। বাউস। বাউস মানে হচ্ছে তীর। তীরের হচ্ছে আওয়াজ হচ্ছে টুয়াং টুয়াং। বাগলস। বাগলসের আওয়াজ হচ্ছে ব্লো বলে এটাকে। হাতের আওয়াজ। হাতের আওয়াজকে আমরা সবাই জানি যে হাত তালিকে হাতের আওয়াজকে ক্ল্যাপস বলে। হুডস। হুডসের আওয়াজকে ক্ল্যাটার বলে। লিভস। লিভস মানে পাতা। পাতার যে আওয়াজগুলো হয় সেগুলোকে রাসেল বলে। বৃষ্টির আওয়াজ রেন। রেন হচ্ছে বৃষ্টির আওয়াজ, সেটাকে প্যাটার বলে। ইঞ্জিন। সে রেলের ইঞ্জিন হোক, ট্রেনের ইঞ্জিনকে বেশিরভাগ ক্ষেত্রে, অন্যান্য ইঞ্জিনই হোক, ঠিক আছে, সেটাকে হুইসেল বলে। রাইফেলের আওয়াজ। রাইফেলের আওয়াজকে রিপোর্ট বলে। কয়েন। কয়েন যখন পড়ে যায় টুং করে একটা আওয়াজ উঠে, সেই কয়েনের আওয়াজকে ক্লিক বলে। ক্লকস। ঘড়ি। দেওয়াল ঘড়ি। সে দেওয়াল ঘড়ির যে টক টক করে আওয়াজকে টিক বলে, টিক। মেঘের আওয়াজকে বলে থান্ডার। ডোরস। দরজার আওয়াজকে বলে ব্যাং। এই যে দরজা বন্ধ করছে এটা যে আওয়াজ ওঠে এটাকে বলে ব্যাং। ডিশের আওয়াজ। ডিশ আমাদের বাড়িতে যে কাপ ডিশগুলো থাকে সেই ডিশের আওয়াজকে বলা হয় র্যাটেল। আগুনের আওয়াজকে বলে ক্র্যাকেলস। গানস। বন্দুক। বন্দুকের আওয়াজকে বলে বুম। টিথ। দাঁতের আওয়াজকে বলে চ্যাটার। ট্রেন। ট্রেনের আওয়াজকে বলা হয় র্যাম্বেল। হাওয়ার আওয়াজকে বলা হয় সাই। হুইলস। চাকার আওয়াজকে বলে র্যাটেল। উইংস। পাখির যে ডানা থাকে উইংস, সেই ডানাগুলোকে বলা হয় ফ্ল্যাপ। যে ডানাগুলো যখন ওরা উড়ে সেই ডানার যে আওয়াজগুলো ওঠে সেই ডানার আওয়াজকে বলা হয় ফ্ল্যাপ। ড্রামের আওয়াজকে বলা হয় বিট। লাউড স্পিকারের আওয়াজকে বলা হয় ব্লেয়ার। জলের আওয়াজকে বলা হয় বাবল। টেলিফোনের আওয়াজকে বলা হয় বাজ। থান্ডার। থান্ডার হচ্ছে বিদ্যুৎ চমকানোর আওয়াজকে বলা হয় রাম্বল। পেপার। পেপারের আওয়াজকে বলে ক্রিঙ্কেল। টয়লেটের আওয়াজকে আমরা সবাই জানি, টয়লেটের আওয়াজকে বলা হয় ফ্লাশ। স্টিম। স্টিমের আওয়াজকে বলা হয় হিস। উইন্ড। উইন্ডের আওয়াজকে সায়ও বলে আবার হাউলও বলে। রেন ড্রপ। রেন ড্রপের আওয়াজকে বলা হয় প্যাটার। ব্রেক। সাইকেলের ব্রেক কিংবা গাড়ির ব্রেক, এই আওয়াজটা হচ্ছে স্ক্রিচ। তো এই ছিল কিছু আওয়াজ, যে আওয়াজগুলোর ইংরেজি আমি তোমাদেরকে আজকে খুব তাড়াতাড়ি করে বলে দিলাম। এবং আমি আশা করি যে তোমরা এই ভোকাবুলারিগুলো, এই যে আজকে যে শব্দগুলো শেখালাম সেই শব্দগুলোকে তোমরা নোট ডাউন করে নেবে এবং সেইগুলোকে তোমরা তোমাদের কথা বলার মাধ্যমে, তোমরা যখন এসএমএস করবে, কাউকে মেসেজ করবে বা কাউকে যখন কোনো কথা বলবে তখন যেন এই শব্দগুলো প্রয়োগ করতে থাকো। মনে রাখবে একটা কথা, যত বেশি প্রয়োগ করবে কথাগুলো তত বেশি কিন্তু রপ্ত হবে। যদি কথা না বলো, যদি ইংরেজিতে কথা বলতে হয় তাহলে ইংরেজি শব্দ শিখতে হবে এবং ইংরেজি শব্দ শিখিয়ে পড়ে সঙ্গে সঙ্গে সেগুলোকে কথার মাধ্যমে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু কোনোদিনই ইংরেজি শেখা ভালোভাবে হবে না। তাই আশা করবো আজকে যে ভিডিওটা তোমাদেরকে দিলাম সেই ভিডিওটার মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারলে এবং সেই সবগুলো তোমরা তোমাদের কথা বলার মাধ্যমে নিয়ে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নাও যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে, এবং প্লিজ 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 ভিডিওটা শেয়ার করো। থ্যাংক ইউ ভেরি মাচ।